আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সোনিয়াস কিচেন থেকে আমি সোনিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো টমেটোর চাটনি। তাহলে চলুন রান্নার মূল পর্বে চলে যাই। প্রথমে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম হলেই টমেটোগুলো দিয়ে দেব। আর টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য উপরে কিছুটা লবণ ছিটিয়ে দেব। টমেটোর চাটনিটা কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর বিশেষ করে টমেটোর সিজনেই টমেটোর চাটনিটা খেতে অনেক মজার হয়। তো এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা যখন সিদ্ধ হয়ে আসবে ঢাকনাটা উঠিয়ে টমেটোগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। টমেটোগুলো একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, কয়েকটা শুকনো মরিচ তেলে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি যে টমেটোটা ছিল টমেটোটার খোসাটা ছিলিয়ে নিয়েছি, ওই টমেটোটা ভেঙে এই পেঁয়াজের উপরে দিয়ে দেব। তারপরে যে শুকনো মরিচটা টেলে নিয়েছিলাম সেটা একটু লবণ দিয়ে ভেঙে দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে ধনেপাতা উপরে দিয়ে দেব। দেখুন টমেটোর চাটনিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।